এটা আমার একটা দেশি ছাগল, আসসালামু ব্ল্যাক আলাইকুম। বেঙ্গল, অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল। এটাকে আমি ক্রস হরিয়ানা পাঠা দিয়ে ব্রিড করাইছিলাম। এখন এটা বাচ্চা আসছে 3টা, আজকে সকালেই বাচ্চাটা হয়েছে। দেশি ছাগলের সাধারণত 2টা করে বাচ্চা হয়, খুব কম সংখ্যক ছাগলেরই 3টা বাচ্চা হয়। ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলগুলো লালন পালন করে মানুষ স্বাবলম্বী হতে পারে, কারণ দেশি ছাগল কখনো অসুস্থ কম হয়, আর এর খাবার দাবার খুবই নর্মাল খাবার দাবার দিলেই হয়। কিছু ঘাস, লতা পাতা, গুল্ম বাড়ির আশপাশ খুঁটে খেয়ে এরা জীবন ধারণ করে। এদের জন্য তেমন কোনো উন্নত মানের খাবার দাবার কিনে খাওয়াতে হয় না। নামমাত্র কিছু দানাদার খাবার দিয়ে আপনি এই দেশি ছাগলগুলো লালন পালন করতে পারেন। এখানে 3টা বাচ্চা আছে, 2টা আপনার খাসির বাচ্চা। এই 2টা খাসির বাচ্চা, কালো 2টা, আর লাল যেটা দেখছেন এটা আপনার হচ্ছে পাঠি বাচ্চা। মেল 2টা আর ফিমেল 1টা। এই হচ্ছে মাটা দেখেন, মাটা খুব বেশি বড় সড়ো না, তারপরেও 3টা বাচ্চা দেওয়ার ক্ষমতা আছে। এরকম আমার কাছে আরও 2-3টা ছাগল আছে যেগুলা 2টা করে বাচ্চা দেয়, আর এটাই ফার্স্ট টাইম 3টা বাচ্চা দিল। আশা করতেছি বাচ্চা 3টা এখন পর্যন্ত সুস্থ আছে। আজকে সকালেই বাচ্চা প্রসব করছে, মা ছাগলটাও সুস্থ আছে। আশা করতেছি এটা থেকে আমি ভবিষ্যতে আরও ভালো বাচ্চা পাবো ইনশাল্লাহ। মা ছাগলের বয়সও বেশি না, এটা থার্ড টাইম, তৃতীয়বারের মতো বাচ্চা দিল। প্রথমবার 2টা দিছিল, পরের বারও 2টা দিছে, এবার 3টা বাচ্চা দিল। মার দেবো, দুসুম করে মারতে হালাই দেবো। এটা আমার একটা দেশি ছাগল,